ও বিন্দু বিন্দুতম বিশ্বজিৎ দেব। আকাশ নামের শূন্যকে ধরে যা লিখেছি এতকাল, তার সম্মিলিত গুণিতকগুলি ক্ষয় হচ্ছে শূন্যতার ভাজকের শেষে। ফুলকির আগুনের চারপাশে পাতারা উড়িয়ে আনছে আকাশের স্মৃতি। সরল বর্গীয় বৃক্ষের বনে ফিরে আসছে পরাগের ঘোর। জীবনের কাঠ বুড়ো ফেলে একে একে স্টার্ট নিচ্ছে অন্য বোঝাই কষ্টের লুরি। এসবের অবিকল তর্জমা লেখা হবে বিদীর্ণ অরণ্য কাণ্ড শেষে। লেখা হবে সুক্তি রত্নাবলী, বাকলের সমবেদনার ভাষা, ঘুমের কনসার্ট, চৌকু টেবিল আর বাতাসের আলোড়ন। আকাশ নামের শূন্যকে ধরে যা লিখেছি এতকাল, বায়ুকোণে উড়ে যাচ্ছে তাদের ঘনীভূত জলের সম্পাত। শেষ ভূখণ্ডে পা ঝুলিয়ে বসে শ্বাস নিচ্ছে বাঁশি। গানের বিয়োগ থেকে ভাগফল শেষে বিলীন হচ্ছে অন্তরা। কাঠের শরীরে নিজেকে উস্কে দিচ্ছে সহমরণের আঁচ। প্রাণের জমাট থেকে সেদিকে স্থির হয়ে আছে হিমের কাঁটাটি, দিক চিহ্নহীন নায়ের কম্পাস। আমিও কি তার কাছে যাব, ক্ষীণ হতে ক্ষীণতর আলুর আভাস? আমিও কি তার কাছে যাব, উড়ে উড়ে ফুটন্ত কার্পাস? এর চেয়ে এসবের থেকে দূরে, যেখানে শেষ হচ্ছে তৃতীয়াংশের জল, জলের ব্যথার সাথে মিশে যাচ্ছে মাটি, গভীর গলনাঙ্কের নিচে শুয়ে আছে হিমের প্রপাত। তার কাছে খুলে বলি আমার চিরতাপ প্রবাহের কথা, খুলে বলি বাষ্প মোচনের রাতে অবাক নৈশব্দ আর গলিত অক্ষাংশের কথা। খুলে বলি আকাশ নামের শূন্যকে ধরে যা ভেবেছি এতকাল। নৈশব্দের আর কোনো মানে নেই, ধ্বনি মাধুর্য নেই, প্রশাখার অন্ধকার শেষে আর কোনো আকাশের ইঙ্গিত নেই। কেননা আমার মতোই তাঁরা জানে নূতন করে পৃথিবীতে এখন আর কোনো নদীর জন্ম হয় না, জমাট বাঁধে না হিমের বর্গাকৃতি।